আমি সুবীর চট্টোপাধ্যায় আপনাদের সামনে আবার নতুন ভিডিওতে চলে এলাম। আপনারা গুরুকুল স্যারকে সবাই চেনেন, নতুন করে বলার কিছু নেই। আজকে আপনাদের সামনে একটা ভিডিও উপস্থাপনা করছি, সত্যি আপনাদের আশা করি মুগ্ধ করবে। শিশু শিল্পী অরণ্য চক্রবর্তীর কণ্ঠে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জুতা আবিষ্কার যে কবিতাটা, সেটা গান আকারে খালি গলায় পরিবেশন করছে। যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আর অবশ্যই বলবো, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে অল বটনটি টিপে দেবেন, তাহলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে ভিডিও। নমস্কার, শুনতে থাকুন অরণ্যর কণ্ঠে গান। আমার নাম অরণ্য চক্রবর্তী। আজকে আমি আপনাদের শোনাবো কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এক যে ছিল রাজা জুতা আবিষ্কারের গান। এক যে ছিল রাজা হবুচন্দ্র তাহার নাম, ভারতের অধীশ্বর দিল্লিতে তার ধাম। প্রধানমন্ত্রী তার গবুচন্দ্র শুভ নাম, বুদ্ধিতে ভীষণ ধার দেশরা তার নাম। একদিন ডেকে বললেন রাজা, মন্ত্রী মশাই শুনুন, এই দেশটা ভীষণ ধুলোয় ভরা, কিছু করুন। চলতে ধুলো, হাত পায়ে ধুলো, খাবার মগজেতেও ধুলো। তাড়াতাড়ি কিছু করুন, তাড়াতাড়ি কিছু করুন। মন্ত্রী মশাই বললেন, একটু সবুর করুন। পরে একদিন লাখখানেক ঝাড়ুদারের ঝাড়ুর ঘায়ে উঠলো যে ধুলোর ঝড়, প্রাণ রাখা যে দায়। রাজা মশাই তখন ক্যাবিনেট মিটিং ডেকে বললেন, আপনারা বার করুন উপায়। মন্ত্রণা মন্ত্রীরা দিলেন জল ঢালো, জল ঢালো। তার ফলে কাদায় আর পাকে দেশটা ভরে গেল। নদী শুকালো, পুকুরের মাছ মরল, আর জল রাজার ভীষণ সর্দি হলো। ওরে বাবা কোথায় যাই রে, ওরে বাবা মারা যাই রে, এক ফোঁটা কটে বুদ্ধি মন্ত্রীদের কি নাই রে। পরে লাখখানেক ঝাড়ুদারের ঝাড়ুর ঘায়ে উঠলো যে ধুলোর ঝড়, প্রাণ রাখা যে দায়। এক মুচি দরিদ্র বলল, শুনুন হে ভদ্র, সবই নয় নিবেদন, শুনুন আমার। পৃথিবী না ডেকে পাটা চামড়ায় দিন ঢেকে, শুনে রাজা বললেন, চুপ কর বেটা চামার। বললেন রাজা এই কথাটা অনেক বছর ধরে, আমার মাথায় ছিল বেটা টের পেল কি করে। সেই থেকে জুতোর প্রচলন হলো, ধন্য রাজার দেশে পড়ে গেল। বলো ধন্য হে ধন্য রাজা, ধন্য হে মহারাজা, সবাই ধন্য ধন্য বলো, আর আমার কথাও ফুরালো। খুব সুন্দর হয়েছে অরণ্য, তোমার গান সবার ভালো লেগেছে। এইভাবে গাও, আরো ভালো লাগবে। আমি চাই আরো বড় হও তুমি।